ঘরে যদি সামান্য কিছু সবজি আর আটা থাকে তাহলে আজই তৈরি করে নিন ভীষণ মজাদার এই ভেজিটেবল রোলের রেসিপিটি। তৈরি করা যেমন সহজ তেমনি সংরক্ষণ করে রাখাও যায় অনেক দিন পর্যন্ত। একবার তৈরি করে পুরো রমজান মাস জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আসসালামু আলাইকুম, আরশিস মাম্মি কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিটি হচ্ছে ভেজিটেবল রোলের রেসিপি। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো আজকের রেসিপিটি। আশা করছি সবার আজকের রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। রেসিপিটি শুরু করে নেওয়ার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তাতে দিয়েছি একটি ডিম আর দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচের গুঁড়োটা দেওয়ার ফলে ডিমের যে একটা এক্সট্রা একটা স্মেল থাকে সেটা আসবে না। আপনারা চাইলে এর পরিবর্তে লেবুর রসটাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, আর আটার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিচ্ছি। চেষ্টা করবেন অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে, এতে কারণ একসাথে বেশি করে পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে গেলে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে। তাই অবশ্যই চেষ্টা করবেন অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটি তৈরি করে নিতে, এতে করে একটি পারফেক্ট ব্যাটার তৈরি করে নিতে পারবেন। আমার ব্যাটারটি তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর আমি এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখি বুঝতে পারছেন এটা একদম পাতলাও না আবার একেবারে ঘনও না। আটার এই ব্যাটারটি সেট হতে দিয়ে আমি এর অন্যান্য উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে রাখা একটি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি সামান্য কিছুক্ষণ ভেজে নিব, খুব বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। সামান্য কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে অ্যাড করে দিব আদা এবং রসুন বাটা। আমি এখানে 1/2 চামচ পরিমাণ আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা ও রসুন বাটা দিয়ে আবার সব কিছু একত্রে নেড়েচেড়ে ভেজে নেব, যাতে করে আদা রসুনের যে কাঁচা একটা স্মেল আছে সেটা চলে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি একটা কাঁচামরিচ 4 ফালি করে দিয়ে নিয়েছি। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি অন্যান্য উপকরণগুলো। দিয়ে দিচ্ছি ক্যারট। আমি ক্যারটটা একটু লম্বা করে কেটে নিয়েছি, আর অনেক পাতলা চিকন করে কেটে নিয়েছি যাতে করে সহজেই সিদ্ধ হয়ে যায়। এবার এটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব, আর যেই সবজিটা সিদ্ধ হতে একটু সময় লাগবে সেটা আমি আগে দিয়েছি। এরপর এর মাঝে দিয়ে দিয়েছি বাঁধাকপি। অবশ্যই হাতের কাছে বাঁধাকপিটা থাকলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাঁধাকপিটা দিলে ভেজিটেবল রোলটা খেতে একদম রেস্টুরেন্টের মতো মনে হয়। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। আমি ফ্রোজেন করা মটরশুঁটিটা দিচ্ছি, আপনাদের হাতের কাছে ফ্রেশ মটরশুঁটিটা থাকলে সেটাও দিতে পারেন। এবার সব কিছু একত্রে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি যেই সবজিগুলো দিচ্ছি আপনারা চাইলে ওইগুলো না দিয়ে অন্য যে কোনো ধরনের সবজি এখানে দিতে পারেন, এটা আপনাদের পছন্দ অনুযায়ী সবজিগুলো দিয়ে নেবেন। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে এটা খেতে আর অনেক বেশি ভালো লাগে, কারণ এ থেকে খুব সুন্দর একটি স্মেল আসে এবং এর স্বাদটাও বেড়ে যায় অনেক বেশি। এবার এই সব কিছু একত্রে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে এর মাঝে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিশ্রণ। আর এই পর্যায়ে কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিলে সবজির মাঝে যে একটা ছাড়া ছাড়া ভাব থাকে সেটা থাকে না, দিলে এটা খেতে ভালোই লাগে। আর আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার সব কিছু একত্রে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সবজিটা খুব বেশি সিদ্ধ করব না, আমি কিছুটা ক্রাঞ্চি রাখছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজিটা সিদ্ধ করে নিতে পারেন। এবার সব কিছু একত্রে নেড়েচেড়ে নামিয়ে নিলেই রেডি সবজির এই মিশ্রণটি। এবার আমি চুলা থেকে সবজির মিশ্রণটি নামিয়ে নিয়ে চুলায় অন্য আরেকটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে সেই পর্যায়ে এর মাঝে দিয়ে দিব সে আগে থেকে তৈরি করে রাখা আটার ব্যাটারটি। এ দিয়ে আমি রোলের জন্য শীটটা তৈরি করে নিব। আমি একটি কাপের সাহায্যে ব্যাটারটি দিয়ে নিচ্ছি। ব্যাটারটি প্যানে দিয়ে এরপরে এর হাতলটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে শীটটা তৈরি করে নিব। আর এই শীটটা তৈরি করে নেওয়া খুবই সহজ এবং খুব অল্প সময় এটা তৈরি করে নেওয়া যায়। ব্যাটারটি এর মাঝে দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে এরপরে 5 থেকে 6 সেকেন্ডের মতো ওয়েট করে নিলে উপরের লেয়ারটা সিদ্ধ হয়ে যাবে। এবার এটাকে উল্টে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলেই রেডি। একটা শীট তৈরি করতে খুব কম সময় এটা তৈরি করে নেওয়া যায়, বড় জোর 10 সেকেন্ডের মতো লাগে। এবার দুইটা সাইডে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে প্যান থেকে তুলে নিব, আর একই পদ্ধতিতে আমি সবগুলো শীট তৈরি করে নিব। দেখি বুঝতে পারছি যে শীটগুলো তৈরি করে নেওয়া কতটা সহজ। একদম ইজিভাবে এটা তৈরি করে নেওয়া যায়। শীটগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি রোলটাকে ডুবিয়ে নেওয়ার জন্য একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে নিয়ে নিয়েছি 1/3 কাপ পরিমাণ আটা। আটাটি নিয়ে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ।
এছাড়া আমি রোল তৈরি করার আগে যে শিটটা তৈরি করে নিয়েছিলাম এবং ভেজিটেবলটা তৈরি করে নিয়েছি, সেই দুটাতে কিন্তু আমি লবণ দিয়েছিলাম, কিন্তু আপনাদের দেখাতে ভুলে গিয়েছি, এই জন্য এই পর্যায়ে বলে দিচ্ছি। আর এই ব্যাটারটা অনেকটাই পাতলা হবে, তাই অল্প অল্প পানি দিয়ে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। যেহেতু আমরা এই ব্যাটারের মাঝে রোলটাকে ডুবিয়ে নিব, এরপর ব্রেড ক্রামে গড়িয়ে নিব। আমার ব্যাটারটি তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর দেখে বুঝতে পারছেন এটা কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি। এবার এখানে আরও কিছুটা পরিমাণ আটা নিয়েছি, আর এই আটার সাহায্যে আমি একটা ব্যাটার, খুব স্টিকি একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটার সাহায্যে আমি রোলগুলো ছিল মেরে নেব। দেখি বুঝতে পারছেন এটা কতটা আঠালো একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার রোল তৈরি করে নেওয়ার জন্য আমি সেখান থেকে একটা শিট নিয়ে নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি সে আগে থেকে তৈরি করে রাখা ভেজিটেবলটা। একটি চামচের সাহায্যে লম্বা করে দিয়ে নিচ্ছি। দেখি বুঝতে পারছেন আমি কীভাবে ভেজিটেবলগুলো দিয়েছি। এরপর যে আটাটা তৈরি করে নিয়েছিলাম সেটা আঙুলের সাহায্যে সব দুইটা সাইডে লাগিয়ে নিচ্ছি। দেখি বুঝতে পারছেন আমি রোলটা কিভাবে তৈরি করে নিচ্ছি, মুখে বলে বোঝানো সম্ভব না। এবার এটাকে হাতের সাহায্যে চেপে চেপে রোলটা তৈরি করে নিতে হবে। চেষ্টা করবেন হাতের সাহায্যে চেপে চেপে রোলটা তৈরি করে নিতে, যাতে করে সবজির গায়ে রোলটা খুব ভালোভাবে লেগে থাকে। এতে করে রোলটা যখন ফ্রাই করে নেবেন তখন ফেটে যাবে না এবং খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখি বুঝতে পারছেন এটা তৈরি করে নেওয়াটা কতটা সহজ এবং কতটা সুন্দরভাবে এটা তৈরি করে নেওয়া যায়। খুব সহজভাবে আমি রোলটা তৈরি করে নিলাম, আর এই একই পদ্ধতিতে আমি সবগুলো রোল তৈরি করে নেব। আমার সমস্ত রোলগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এর মাঝে ডুবিয়ে নিব। আমি আগে থেকে যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম তার মাঝে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ব্রেড ক্রামের মাঝে গড়িয়ে নিব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ব্রেড ক্রামসে গড়িয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এই কাজটা কাঁটা চামচের সাহায্যে করে নিতে, এতে করে হাতে ব্রেড ক্রামসটা আটকে থাকার সম্ভাবনা থাকবে না। এবার এই একই পদ্ধতিতে আমি সমস্ত রোলগুলো কোট করে নিব। আর আপনি যদি চান এই পর্যায়ে রোলগুলো ফ্রোজেন করে রাখতে, তাহলে এটাকে নর্মাল ফ্রিজে রেখে কিছুটা টাইট করে নিতে হবে, এবং রোলগুলো যখন কিছুটা টাইট হয়ে যাবে তখন একটা এয়ার ড্রাই বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন পুরো রমজান মাস জুড়ে। এরপর এগুলো ফ্রাই করে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, আর তাতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা যখন সামান্য গরম হয়ে এসেছে সেই পর্যায়ে এক এক করে রোলগুলো এর মাঝে ছেড়ে দিচ্ছি। খুব বেশি চুলা আঁচটা বাড়িয়ে রোলগুলো ভেজে নেওয়া যাবে না, এতে করে রোলের উপরের অংশটা পুড়ে যাবে এবং পছন্দ মতো কালার করে রোলগুলো ভেজে নিতে পারবেন না। তাই চেষ্টা করবেন চুলা আঁচটা মিডিয়ামে রেখে রোলগুলো সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে, এতে করে রোলের উপরের লেয়ারটা হবে অনেক বেশি ক্রিস্পি এবং এটাকে পছন্দ মতো কালার করে ভেজে নেওয়া যাবে। দেখি বুঝতে পারছেন আমি সময় নিয়ে রোলগুলো ভেজে নিচ্ছি, আর রোলের কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে রোলগুলো তেল ঝরিয়ে তুলে নিব, আর এই একই পদ্ধতিতে আমি সবগুলো রোল ভেজে নেব। দেখে বুঝতে পারছেন রোলগুলো ফ্রাই করে নেওয়ার পরে কালারটা কত সুন্দর এসেছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমি নতুন যে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।